এখানে ডিম পেড়েছিল 5টা, 4টা বাচ্চা আছে এখন। ভিউয়ার্স, একটা ডিম আছে নিচে। যাক, ওগুলো ওদের আর ডিস্টার্ব করবো না। এখানে হচ্ছে যে বাচ্চাকে খাওয়াচ্ছে, খুব শব্দ শোনা যাচ্ছে। এখানেও খাওয়াচ্ছে, খুব শব্দ শোনা যাচ্ছে। এখানেও 5টা বাচ্চা আছে, এখানেও 5টা বাচ্চা, আরও 2টা করে ডিম বাকি আছে। 7টি করে ডিম পারছিল। আর এখানে আছে একজোড়া হল্যান্ডি, যেটাকে বলে রেড রেড এই, ওই যে অ্যালবিনো সাদাটা। আর এখনও যেটা নাম জানা নেই, রিস মনির পাক উঠানো। এখানে আছে পাক উঠানো, এগুলোর নাম জানা নেই। কিন্তু সৌদি আরব এগুলারে বলে তারবুশ। ও হগু বলে, হগু। এগুলো না হচ্ছে হগু, হগু বার্ড জিগার। 2 জোড়া আমার হগু আছে, 1 জোড়া এখানে। আর ওখানে হচ্ছে আমার ক্যারওয়ানগুলো। ক্যারওয়ানগুলোর সেম খাবার দিই আমি, তাই খুব এইগুলো খুব হেলদি, খুব পুষ্টিকর, খুব স্বাস্থ্যবান। তো দোস্তরা, আমার নিজের চেয়ে আমি পাখির উপর একটুখানি হেলথ কেয়ারফুল। তো আজকে এখানেই পর্যাপ্ত ভিডিওতে নোটিফিকেশন করে রাখবেন, বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন। আমি নতুন তো নিউ, বেশি বেশি করে আমারটা শেয়ার করবেন। তাই যত নতুন নতুন কিছু ভিডিও আসবে আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। তো সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে টিপ দিয়ে রাখবেন। ওকে ভাই বন্ধু, নেক্সট ভিডিওতে আবার আসবো।